কালকে বিরাট কোহলি 95 রান করে আউট। কিয়া বাত হে। ইন্ডিয়া জিতছে তাতে কি? বিরাট কোহলি তো 100 করতে পারি না, এইটাই আমি অনেক খুশি। আমি বরাবরই ইন্ডিয়ার বিপক্ষে। এখন অনেকে আছে আমার কমেন্টে হয়তো গালি দিতে পারে যে তুমি ইন্ডিয়ার বিপক্ষে কেন, সবাই আমরা ইন্ডিয়ার পক্ষে, আর তুমি খেলা তেমন কিছু বোঝো না। একটা প্লেয়ারের 95 রান হয়েছে, 100 হলে কি সমস্যা ছিল? কিন্তু ভাই, আমি প্রত্যেকটা প্লেয়ারের পক্ষে, শুধু একমাত্র বিরাট কোহলির বিপক্ষে। আমি বিরাট কোহলিরে, ভাই আমি এর ভালো জানি না। এর উগ্র, এই বিরাট কোহলি একটা উগ্র লোক। বাংলাদেশের সাকিবও আছে, কিন্তু ওরা দেশি, ওরা তো পছন্দ করা লাগবে, না করে কোনো উপায় নেই। কিন্তু ওইটা হচ্ছে বাইরের, ওইটার আমি পছন্দ করি না। ইন্ডিয়ান দলটাই আমি পুরো সাপোর্ট করি না। ইন্ডিয়া জিতছে তাতে কালে আমার কিছু যায় আসে না, কিন্তু বিরাট কোহলি যে বাংলাদেশের মতো, যেমন বাংলাদেশের ভাইয়ে যেমন ঠুকায় ঠেকায় যা বলিছে তাই বলে 100 করেছে, এই জন্য যে নিউজিল্যান্ডের বোলাররাও যা যা করবে তাই করে 100 করবে। হায় রে কপাল! তাহলে তো তুমি নিউজিল্যান্ডের বোলাররে বাংলাদেশের মতো দুর্বল মনে করো। ওরা তো দুর্বল না, ওরা তো পরপর 4 ম্যাচে 4টে জিতেছে, ইংল্যান্ডে যে নাকানি চুবানি দিয়ে হারাইছে। ওরা কি ছোট ছোট টিম নেই তাইলে? ওরা কি দুনো কোনো বোলিং নেই? তাও কালকে বিরাট কোহলি ওর 8টে ওডিআইতে 48টা সেঞ্চুরি, 48টা সেঞ্চুরি, কালকেরটা হইলে 49টা সেঞ্চুরি হয়েছে। শচীনের একটা রেকর্ড ছুঁইতো, শচীনের 49টা সেঞ্চুরি। বিরাট কোহলি যদি কালকে সেঞ্চুরি করতো তাহলে শচীনের রেকর্ডটা সে ছুঁইতো, কিন্তু পারি নাই। তার অপেক্ষা আরও করা লাগলো, তার এখন আরও বড় হওয়া লাগলো। কালকে নিউজিল্যান্ড 173 করে 74-এর টার্গেট দিছে, অল আউট হয়ে গেছে। কালকেরা প্রথম 2টি উইকেট চলে গেছে খুবই তাড়াতাড়ি নিউজিল্যান্ডের, কিন্তু পরের 2টে উইকেট যায় না। পরের 2টে 150 রানে পার্টনারশিপ করে ফেলাইছে। তার ভিতর একজন 100 করেছে, একজন 50। তো কালকেরা নিউজিল্যান্ড অনেক ভালো খেলেছে, কিন্তু লাস্টে কোনো ব্যাটিং এসে দাঁড়াতে পারি নাই, যে এই জন্য রানটা যে জায়গায় 350 হওয়ার কথা, সেই জায়গায় রানটা 300 হয় নাই, 273 রান করেছে। কালকে সামি খুবই ভালো বল করেছে ইন্ডিয়ার, কালকে প্রথম নাইমেই কালকে 5টা উইকেট নিয়েছে। ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার কি ফর্মে আছে। সামি বসা ছিল, সামি নাইমে 5টা উইকেট নিছে। আর বুমরা, কুলদীপ, সিরাজ, এরা তো কেমন ভালো বল করতেছে আমরা সেটা জানি ভালোভাবে। আর বিরাট কোহলির ব্যাটিং, রোহিতের ব্যাটিং, শিবমান গিলের ব্যাটিং, সুরেশ আয়ারের ব্যাটিং, কেএল রাহুলের ব্যাটিং, এদের ব্যাটিং তো আমরা অলরেডি প্রত্যেকটা ম্যাচে দেখে থাকি যে এরা কেমন ব্যাটিং করে, এরা কতটা ফর্মে আছে। আর তার পাশাপাশি আহ, কালকে জাদেজাও খুবই দারুণ খেলেছে। কালকে বিরাট কোহলির 100 করার জন্য জাদেজা খুবই সহযোগিতা করেছে, কিন্তু একটুর জন্য পারলো না। বিরাট কোহলি 6 মারতে যে আউট, ক্যাচ আউট, 95 রানে ক্যাচ আউট। আমি খুবই খুশি না, ওর মতো ব্যাটিং আমি ভাই পছন্দ করি না। ও, এই জন্য আমি খুবই খুবই খুশি হয়েছি বিরাট কোহলি 100 করতে না পারে। যাই হোক ভাই, বিরাট কোহলি তুমি মন খারাপ করো না, পরবর্তী ম্যাচে তুমি চেষ্টা করো। এই ম্যাচে তোমার চেষ্টা করা লাগবে না। আর শচীনের রেকর্ডটা, শচীন নিজে বলছিল মনে মনে যে কোহলি যেন আউট হয়, আমার রেকর্ডটা যেন ছুঁইতে না পারে। তুমি তাই সত্যিই পারো নাই বিরাট কোহলি, তুমি রেকর্ডটা ছুঁইতে পারো নাই। শচীনও খুশি, আমিও খুশি, বাংলাদেশের যারা তোমার হেটার্স আছে তারাও খুশি। আবার কিছু কিছু লোক আছে যারা তোমার পক্ষে, তারা হয়তো আমার গালাগালি করবে। কিন্তু ভাই আপনি দেখেন, একটা মানুষের প্লেয়ার পছন্দ অপছন্দ আছে। আপনার হয়তো বিরাট কোহলিরও পছন্দ, কিন্তু আমার বিরাট কোহলিরও পছন্দ না। এই নিয়ে মন খারাপ করবেন না কেউ, কারণ হ্যাঁ, একটা প্লেয়ারের পছন্দ নাও হইতে পারে। আর পছন্দ না হওয়ার অনেক কারণ আছে। ওর ভাব স্টাইল ভাই, এটা কোনো আমার ভালো লাগে না। এই যে একটা 6 মারার পরে যেমন রিয়েক্ট করে, বা একটা ক্যাচ ধরার পরে যে রিয়েক্ট করে, বা এটা প্রতিটা ফিল্ডারের গা জ্বলে, প্রতিটা ইসেরও গা, শরীর জ্বলে যায়। এই জন্য ভাই ওরে ওরে আমরা পছন্দ করি না। আমরা যে বন্ধু বান্ধব গুলো আছি এগুলো আমরা বিরাট কোহলির মধ্যে পছন্দ করি না। বিরাট কোহলি ওর থেকে কেএল রাহুল টাহুল ওরা যদি ওই জায়গায় হতো তাইলে পছন্দ করতাম, বিরাট কোহলির পছন্দ করি না। যাই হোক, মানে 100 করতে পারি নাই, অনেকের মন খারাপ। সবাই দেখেন মন ভালো হয়ে যাবে, পরবর্তী ম্যাচে 100 করতে পারে যেন সেই দোয়া করেন আপনারা। যাই হোক, এখন তাইলে আমি বাই বাই, গুড বাই। কালকে দারুণ একটা টান টান উত্তেজনাপূর্বক খেলা আমরা দেখলাম কালকেরা। খুবই টান টান একটা খেলা হয়েছে কালকেরা, নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়া। আমাকে বাঙালিকে দেখা লাগবে, বাঙালিকে দেখা লাগবে, দেখি বাঙালিরা কালকে কি করে আজকে, ওইটা দেখো, ওইটা দেখো।
বাঙালিরা সাউথ আফ্রিকা টিমের সাথে, সাউথ আফ্রিকা করেছে কোথায় 400 রান। বাবা, বর্তমানে সাউথ আফ্রিকা হচ্ছে টপ ফর্মে আছে, ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা এই দুটো দল হচ্ছে টপ ফর্মে আছে। সাউথ আফ্রিকা যে এইট ক্লাসেনের যে ব্যাটিং, ঝড় ঝড়ো ব্যাটিং যে আমরা দেখলাম, বাবা। যাই হোক, দেখি কি হয়। এখন তো বাংলাদেশে নিয়ে আমরা আশা দেখি।